দেনমোহর দিয়ে ধুমধামে দুই বিড়ালের বিয়ে ছিল ভুরিভোজ। কিশোরগঞ্জের কুলিয়াচরে পোষা দুই বিড়ালের বিয়ে হয়েছে বেশ ধুমধামে। বিয়েতে সব কিছুর আয়োজন ছিল, অতিথিদের জন্য ছিল ভুরিভোজ। এই বিয়ে নিয়ে এরই মধ্যে ফেসবুকে বেশ আলোচনা শুরু হয়েছে। 10,001 টাকা দেনমোহরে বিড়াল দুষ্ট ও মিষ্টির এ বিয়ের আয়োজন করেন গৃহবধূ নাজমা আক্তার। সোমবার বিকেল 3টার দিকে কুলিয়ারচর বাজারের সিদ্দিক মিয়ার ভবনের ছাদে মানুষের বিয়ের মতোই আয়োজন ছিল বিড়াল দুটির বিয়ের। এ বিয়ে উপলক্ষে প্রায় 70 জন মেহমানের জন্য পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, ডিম, সবজি ও কোমল পানীয়সহ ছিল নানা খাবারের আয়োজন। নাজমা আক্তার কুলিয়াচর বাজার আল্লাহ ভরসা মৎস্য আড়তের মালিক মোহাম্মদ মিশু মিয়ার স্ত্রী। তিনি ওই ভবনের 4র্থ তলায় ভাড়া থাকেন। আয়োজকরা জানান, স্বাভাবিক নিয়মে বিয়ের আগের দিন পোষা বিড়াল দুষ্ট ও মিষ্টির গায়ে হলুদের আয়োজন করা হয়। বিয়ের দিন পার্শ্ববর্তী পূর্ব গাইলকাটা মহল্লার মোহাম্মদ সেলিম মিয়া বরযাত্রী নিয়ে গেটে 2,005 টাকা দিয়ে বিয়ে বাড়িতে প্রবেশ করেন। এখানে বর হলো দুষ্ট বিড়াল। পরে বরযাত্রীদের কনের মিষ্টি বিড়াল বাড়ির মেহমান মিলে খাওয়া দাওয়া শেষে বিড়াল দুটির বিয়ে দেন। বিয়েতে দেনমোহর ধরা হয় 10,001 টাকা। এ বিষয়ে নাজমা আক্তার জানান, কয়েক মাস ধরে শখ করে আনা বিড়াল দুটো লালন পালন করছিলেন। তাদের নাম রাখেন দুষ্ট ও মিষ্টি। পরে তাদের বিয়ে দেন তিনি।